নমস্কার, আমরা দেবত্ব গভর্নমেন্ট আইটিআই কলেজের সেশন 2024-26-এর ইলেকট্রনিক্স মেকানিক্স ট্রেডের দ্বিতীয় বর্ষের ছাত্র। আমরা আজকে একটি প্রজেক্ট বানিয়েছি যেটার নাম ফায়ার অ্যান্ড স্মোকিং অ্যালার্ম সিস্টেম। আমাদের এই প্রজেক্টটি তৈরি করতে সাহায্য করেছে আমাদের রেসপেক্টেড টিচার এবং টিম মেম্বার। টিম মেম্বারের মধ্যে আমি স্নেহাশিস বিশ্বাস, অমরেন সরকার, অমৃত হালদার, মানসিক সরকার, আবহাওয়া মণ্ডল, বিশ্বজিৎ সরকার। আমাদের এই প্রজেক্টটি তৈরি করতে যেগুলো কম্পোনেন্টস ইউজ করেছি তার মধ্যে হলো M2 সেন্সার, ফিল্ম সেন্সার, বাজার, এলইডি এবং প্রজেক্টটিকে যে চালাতে সাহায্য করছে আর্ডিনো। আসুন দেখে নেওয়া যাক আমাদের প্রজেক্টটি কীভাবে কাজ করে। আমাদের প্রজেক্টটি যদি এখানে আমরা ধোয়া দিই তখন আমাদের সেন্সার সেন্স নেবে, তখন আমাদের বাজারটি বাঁচবে। যদি আমরা এই সেন্সারটিকে আগুন দিই তখন আমাদের সেন্সার সেন্স নেবে এবং বাজারটি বাঁচবে। আমাদের কাছে একটি ধূপকাঠি আছে, আমরা এখন সেন্সারটিকে ধোয়া দিয়ে দেখাচ্ছি। আমাদের সেন্সারটি সেন্স নিয়েছে এবং বাজারটি বাজলো। এবার আমরা সেন্সারটিকে ফিল্ম সেন্সারটাকে আগুনটা দিয়ে দেখাচ্ছি। দেখুন আমাদের সেন্সারটি সেন্স করেছে এবং বাজারটি বাজলো। এটাই ছিল আমাদের প্রজেক্ট।